স্বৈরাচারী সরকারের বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছে। প্রতিদিন কর্মসূচির মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এই ব্রিটিশ সরকারের বিদায় হবে ইনশাআল্লাহ। ফাঁসি যখন জেগে উঠে তখন সারা বাংলাদেশে ধাও ধাও করে আগুন জ্বলবে ইনশাআল্লাহ। আমরা শাহজালালের উত্তর শুনে এই শাহজালালের তলোয়ার আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মহিলা দল এবং অন্যান্য সহযোগী সংগঠন সহ সিলেট জেলা মহানগর, এই মহানগরের আমাদের এই সাধারণ মানুষ সহ আজকে এই গণমিছিলে অংশগ্রহণ করেছে। এই স্বৈরাচারী সরকারের বিদায়ের ঘণ্টা বেজে গিয়েছে। প্রতিদিন কর্মসূচির মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে এই ব্রিটিশ সরকারের বিদায় হবে ইনশাআল্লাহ। আমরা আজকে এই মঞ্চ থেকে বলে দিতে চাই, সিলেটের মানুষ সবসময় শান্তিপ্রিয় আন্দোলনে বিশ্বাসী। দলে কোনো উৎসাহী অতি উৎসাহী কেউ গণতান্ত্রিক আন্দোলন এবং শান্তিপূর্ণ আন্দোলন মিছিলে কোন ধরনের সহায়তা করেন। ফাঁসি যখন জেগে উঠে তখন সারা বাংলাদেশে ধাও ধাও করে আগুন জ্বলবে ইনশাআল্লাহ। আমরা শাহজালালের উত্তর শুনে এই শাহজালালের তলোয়ার আবার গর্জে উঠবে ইনশাআল্লাহ। সিলেটের মানুষ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ব্রিটিশ সরকারের বিদায় নিবে এবং আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দেশের মানুষের মুখে হাসি ফুটাবে। এই যাতে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ, যার জন্য এই সরকার এই তারেক রহমান এবং পরিবারের প্রতি আতঙ্কিত। আজকে এইটুকু বলে দিতে চাই, আগামী কালকেও আমাদের কর্মসূচি আছে। যতদিন আমাদের কেন্দ্র কর্মসূচি থাকবে, এই সিলেটের প্রতিটি বিএনপির নেতা কর্মীরা সিলেটের আপামর জনগণকে নিয়ে এই সরকারের বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলন এই সিলেটে তুলে ধরবে। আমি আজকের এই গণমিছিল শান্তিপূর্ণ মিছিলে সবাইকে অংশগ্রহণ এবং শৃঙ্খলা ভাবে দেখো আমাদের কেন্দ্রীয় নেতা, এই বাংলাদেশের একজন তরুণ এবং উদ্যমান নেতা, যার কণ্ঠে বক্তব্য শোনার জন্য লাখ লাখ মানুষ অস্থির হয়ে থাকে। সেই বিএনপির যুগ্ম মহাসচিব সোহেল আজকে আমাদের মধ্যে উপস্থিত। তার উপস্থিতিতে আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ, আমাদের প্রতিটি নেতা কর্মীরা উজ্জীবিত হবে ইনশাআল্লাহ। আজকের এই মিছিলের সবাইকে শুভেচ্ছা এবং আগামী কর্মসূচিতে সকলকে অংশগ্রহণ করা আহ্বান জানিয়ে আমার